পৃথিবীর রহস্যময় বন, যার নাম অ্যামাজন। সত্যি অপরূপ সাজে আর অজানা রহস্যে ঘেরা এই অ্যামাজন রেইন ফরেস্ট। তার প্রতিটি স্তরে স্তরে লুকিয়ে আছে রহস্যময় ইতিহাস। আমরা অনেকেই হয়তো অ্যামাজন সম্পর্কে কিছুটা ধারণা রাখি, আবার অনেক কিছুই আজও আমাদের অজানা। আজকে আমরা অ্যামাজন জঙ্গল সম্পর্কে এমন কিছু তথ্য জানতে চলেছি যা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এই জঙ্গলে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আজ পর্যন্ত বিজ্ঞানীরা সমাধান করতে পারেনি। তো চলুন শুরু করা যাক। একসময় ইউরোপিয়ানরা একে মারানিয়ান বলে ডাকত। অ্যামাজনের যে অংশটুকু পেরুতে অবস্থিত সে অংশটুকুকে আজও মারানিয়ান বলেই ডাকে। কথিত আছে ফ্রান্সিসকো ডি ওরেলানা 16 শতকের দিকে সেখানকার স্থানীয় যোদ্ধাদের উপর আক্রমণ পরিচালনার পর রিও অ্যামাজনাস নামটি দেওয়া হয়। রিও অ্যামাজনাস নামটি মূলত স্প্যানিশ ও পর্তুগিজ ভাষা হতে নেওয়া হয়েছিল, আর এখান থেকে আজকের অ্যামাজন নামটির উৎপত্তি। প্রকৃতপক্ষে অ্যামাজন জঙ্গল 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত, যার 55 লক্ষ বর্গ কিলোমিটার আর্দ্র জলবায়ুর অন্তর্গত। অ্যামাজন পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বনাঞ্চল হিসেবে পরিচিত। এটি দক্ষিণ আমেরিকার 9টি দেশের মধ্যে অন্তর্ভুক্ত, যা সত্যি অবাক করে দেয়। অ্যামাজন জঙ্গলের 60 ভাগ ব্রাজিলে, 10 ভাগ পেরুতে, আর বাকি 27 ভাগ কলম্বিয়া, ভেনিজুয়েলা, ইকুয়েডর, বলিভিয়া, গুয়ানা, সুরিনাম এবং ফ্রেঞ্চ গুয়ানাতে। জঙ্গলটিতে 120 ফুট থেকে 130 ফুট উঁচু গাছ দেখতে পাওয়া যায়। তাছাড়া 40,000 প্রজাতির উদ্ভিদ, 2.5 মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, 1294 প্রজাতির পাখি, 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভয়চর এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির জীব এবং অণুজীব এখানটায় দেখতে পাওয়া যায়, যা পৃথিবীর কোথাও নেই। এখানকার জীব ও প্রাণী বৈচিত্র্য এতটাই অতুলনীয় যা অ্যামাজনের গুরুত্ব অনেকটাই বাড়িয়ে দিয়েছে। পৃথিবীর 20 ভাগ অক্সিজেন এই অ্যামাজন জঙ্গল থেকেই আসে। তাছাড়া এখানকার অ্যামাজন নদী পৃথিবীর বৃহত্তম নদীগুলোর একটি, যা প্রতি বছর প্রচুর পানির যোগান দিয়ে থাকে। এর প্রায় 1100টি শাখা নদী রয়েছে, যার প্রতিটির দৈর্ঘ্য 1000 মাইলেরও বেশি। 3000 প্রজাতির জলজ উদ্ভিদ ও প্রাণীর অভয়ারণ্য হিসেবে এই অ্যামাজন নদীটির গুরুত্ব অপরিসীম। এই নদীটিকে তাই অ্যামাজনের প্রাণ বৈচিত্র্যের ধারক হিসেবে মনে করা হয়, কারণ প্রাণীজগতে শনাক্তকৃত প্রাণীদের ভেতর 10 ভাগ প্রাণী এখানে বাস করে। এখানে গড়ে প্রতি কিলোমিটারে প্রায় 75,000 ধরনের গাছ দেখতে পাওয়া যায়। তাছাড়া পৃথিবীর 5 ভাগ পক্ষীকুলের 1 ভাগ এখানেই বসবাস করে। এখানে বিষাক্ত সাপের পাশাপাশি পৃথিবীর সর্ববৃহৎ অজগর অ্যানাকোন্ডা দেখতে পাওয়া যায়। তাছাড়া এখানকার কিছু আদিবাসী রয়েছে যারা আজও সভ্যতা থেকে অনেকটাই দূরে। আজও তারা হিংস্র জীবনযাপনের পাশাপাশি উঁচু উঁচু গাছে ঘর বানিয়ে বসবাস করতে দেখা যায়, আর তাই রহস্যময় জাতি হিসেবে তারা বেশ পরিচিত। অ্যামাজনকে যদিও রেইন ফরেস্ট বলা হয়, তবু এখানে কিন্তু সারাক্ষণ বৃষ্টি হয় না, বরং রেইন ফরেস্ট বলা হয় এর প্রচণ্ড আর্দ্রতা, বর্ষাকালে বৃষ্টিপাত ও গরম আবহাওয়ার জন্য। অ্যামাজন এতটাই দুর্গম যে আজও কেউ এর রহস্য পুরোটা উন্মোচন করতে পারেনি। এখানে এমন অনেক জায়গা রয়েছে যেখানে আজও মানুষের পা পড়েনি। এমন অনেক রহস্য রয়েছে যা শুনলে মানুষ আঁতকে ওঠে। আবার এমন কিছু রহস্য রয়েছে যা শুধু পৃথিবীর প্রয়োজনেই অ্যামাজনের সৃষ্টির কারণ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।